बताइए कि आप बहुत बड़े एक्टर के बेटे नहीं है, किसी डायरेक्टर के भांजे भतीजे नहीं है, नए नए आए आप इंडस्ट्री में, बहुत फेमस सीरियल के लीड हीरो, फिर कायपोचे, फिर आमिर खान के साथ फिल्म, फिर उसके बाद टाइटल रोल ब्योमकेश बख्शी, और अब धोनी, यू आर प्लेइंग द धोनी। बस मेहनत तो बहुत लोग करते हैं, इतनी किस्मत बहुत कम में होती है। हाँ, नहीं, नहीं, ऐसा तुक्का नहीं होता, फिर तुक्का नहीं, और अगर एक बार लग भी जाए तो बार बार नहीं लगता। बार बार नहीं, ये सिर्फ एक ही चीज की वजह से होता है, नो मैटर आप कहीं से भी हो, सारी हिस्ट्री अगेंस्ट हो, फैक्ट्स अगेंस्ट हो, लेकिन अगर आपको कैसे भी अपने आप को लॉजिकली इलॉजिकली कन्विंस करा दें कि जो आप सपना देख रहे हैं वो हो जाएगा, तो वो हो जाता है। রাজপুত, তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার স্মৃতিগুলো এখনো জড়িয়ে রয়েছে আমাদেরই সাথে। তাই আমার গুরুমা বাসবদত্ত মজুমদারের অনুপ্রেরণায় আমার লেখা একটি কবিতা আমি পাঠ করছি। রাজপুত্র, সত্যি এই তো সেদিনের কথা, তোমার বুকে আঁচড় পড়তেও বুঝতে পারোনি সে ব্যথা, স্বপ্নেও ভাবিনি রেখে যাবে এই পৃথিবীতে একলা করে আমায়। সেদিনের পর জানি না কেন তোমার ছবিটাই বার বার থামায়, কিছুদিন পর খুব উচ্ছ্বাসী আমি এক রাশ আনন্দ নিয়ে মনে দাঁড়ালাম তোমার সামনে থামি, পরীক্ষায় সপ্তম হওয়ার তৃপ্তি বোঝাতে পারবো না তখন কত, ছবিটাও আগে বুঝি কোনোদিন এত উজ্জ্বল মনে হয়নি অত। সেদিন বললাম ওই ছবিকে জীবন ছবিতে চাই অভিনয়ে, তারপর কত ঘুমহীন রাত দেখেছে মোর সাথে স্বপ্ন, বুঝেনি তখন শুধু গুণ নয় চাপে উঠতে গেলে তৈল মর্দন অন্যায় আপোষ করতে হয়, ওরা আমায় নিয়ে নিন্দা করে, করেছে করুক এখনো করে, প্রতিষ্ঠিত বাপ কাকা ছিল না বলেই আজ হয়েছি এক ঘরে, সবাই নিজের স্বার্থ বুঝল দিল না ভালোবাসার দাম, সত্যি কর্মক্ষেত্রকে পরিবার ভাবার অপরাধ করেছিলাম, নিশ্চয় মনে আছে তোমার সেই আনন্দ লাজুক হাসি মুখ, ছবিটাকে বলেছিলাম জীবনে এসেছে অপার প্রণয়ের সুখ, আমি আপারও মানুষ চিনতে করেছিলাম ভীষণ একটা ভুল, বুঝেনি তখন প্রেম নয় স্বার্থই মানুষের জীবনের মূল, প্রতিশ্রুতি দিয়েছিলাম জীবনে সর্বদা হাসি মুখে থাকার, তাই হয়তো সুযোগ পাইনি আমি বিষাদের অশ্রু চোখে রাখার, তোমার ছবিটা এই সব ঘটনা উত্থান পতন সব কিছু জানে, কিন্তু রাতের বালিশটা বুঝে সহজে হাসি মুখে থাকার মানে, কেউ কথা রাখল না গো, আর তুমি বলছো কেমন সব ভুলে শান্তি দেশো, কিসে আছে শান্তি যুক্তিতে মুক্তিতে না বন্ধনে, সুখ কিসে আছে কোথায় আনন্দে হাসিতে না ক্রন্দনে, আর মাথা কাজ করছে না কেন শরীরে মনে এ কঠিন যন্ত্রণা, তোমার বুকে একটু জায়গা দাও না গো আমায় মা, সত্যি এ যন্ত্রণা আর একটুও সহ্য করতে পারছি না, জানি কাল লোক জমবে উঠবে আমায় নিয়ে প্রশ্ন হাজার হাজার, বিশেষ খবর ছাপবে কত তথ্য চুলচেরা তদন্ত হবে এই খাঁচার, সবাই ভাববে একটাই কথা গলার ফাঁসে জীবন হলো ইতি, বুঝবে না এই হৃদয়ের চাপ একা বেঁচে থাকার প্রবল ভীতি, এই জন্ম তো কেমন জড়িয়েই গেল গভীর হতাশার জালে, পরের জন্মে নয় লড়াকু হব অজেয় দুর্বার কঠিন মনোবলে, এই বিশ্বাসঘাতকের দুনিয়ায় পারলাম না রাখতে আমার এই আত্মবিশ্বাসী মন, অশ্রু বৃথা কষ্ট বৃথা যখন তখন মাগো এ প্রাণ করলাম চিরতরে চিরতরে সমর্পণ।